Hello everyone. Is everything okay? Please inform me. Is my voice clear? Can you hear me? Okay. Okay. Now I can start my session. Assalamu alaikum. My dear students, my dear teacher, my dear friends and viewers. You are all welcome to my session in Kishor Batayon. This is my first class with you. I am Taslima Begum, Assistant Head Teacher, Charpation Gov T Parrot Model Secondary School. Today I am going to take a class on English second paper for the student of class 9 and 10. So at first, my dear learners, please share the class with your friends so that they can also enjoy my session. Okay. Please share. Okay, dear learners, I hope you are all safe and sound. I am also fine. For a long time, we are staying at home for coronavirus, isn't it? Can you tell me, in this situation, how can we communicate with each other? We can communicate with each other through some videos. Yes, such as mobile phone, social media, and other online tools. So here, to connect with each other, we are using some media. You have told me. So, here, mobile phone, social media work as a connector. Okay, connector. Let's make a fun. Look, I have two pictures in my hands. But is the picture clear? But is the picture clear? No. But I have another way to join the pictures. Here, there is a cliff. Now, I will join the two pictures. Now, look the picture. It is clear to us. And also, look this picture. This is a picture of Manpura Deep. Okay. So, here, I have used a clip to join two pictures. And here, clip works as a connector. So, can you guess what is our today's topic? Our today's topic is connector. Now, I have three questions for you. My first question, would you like to travel holiday destination? Of course, we would like to travel holiday destination. But why we would like to holiday destination? Exactly, when on a holiday, our mind becomes relaxed and our mind becomes cheerful. Moreover, to learn new things, we want to travel.
Here, when I have said when on holiday, with the sentence I have used extra word when. I have used when, and then I have used also another word moreover to learn new things. We want to travel. Another word I have used moreover. Here, with the sentence, to maintain its rhythmic and logical relationship between the sentences, I have used when and moreover. So, can you tell me exactly what will we learn today? We will learn today sentence connector. Sentence connectors. So, if we say, what is connector? A thing which links two or more words together is connector. And what is sentence connectors? What is the definition of sentence connectors? Connectors are words which is used to maintain the logical and rhythmic relationship among the sentences, clause, and phrases. That is sentence connector. So, I think now you are clear what is sentence connector. আমরা ইংরেজি বাক্যের ছন্দ এবং যৌক্তিক সম্পর্ক স্থাপন করার জন্য একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের যৌক্তিক একটা সম্পর্ক অর্থাৎ ছন্দ মিল রাখার জন্য যে ওয়ার্ডগুলো ইউজ করি অথবা যে ফ্রেজ ইউজ করি সেগুলি হচ্ছে কি কানেক্টরস অর্থাৎ সেন্টেন্স কানেক্টরস। Are you clear? Okay. My dear learners, think I am a student and I have a calculator, a pen, a pencil box and another materials. If my teacher needs one of the things which I have, I can be able to give him, isn't it? But if I don't have, what can I do? I can't give my teacher anything because I don't have a calculator, I don't have a geometry box, or I don't have a pen. So, to learn connectors, we have to collect some connectors in our brain. Just we have to save some connectors in our memory so that when we need to use connectors, we can put them very quickly. That's why I have made a short list for you with their meanings. Please take your notebook and pen and write the connectors which you need very much. Okay, my dear learners? My dear learners, actually there are many connectors, but I have made a short list for you so that you can easily use connectors in the sentence. Look, here is the list. Please note the connectors and এবং or অথবা but কিন্তু otherwise অন্যথায় so তাই therefore সুতরাং
as a result, ফলে, also, ও, consequently, ফলে, eventually, ফলে, rather, বরং, at the same time, একই সময়ে, for example, উদাহরণস্বরূপ, at last, অবশেষে, as অথবা since অর্থ যেহেতু, because কারণ, if যদি, unless যদি না, who যে, though অথবা although অর্থ যদিও, when while যখন, what যা, which যেটি, that যে, so that যাতে, so that এতই যে, on the other hand অপরপক্ষে, on the contrary অন্যদিকে, then তারপর অথবা তখন, thus এভাবে, similarly একইভাবে, instead পরিবর্তে, firstly প্রথমত, secondly দ্বিতীয়ত, finally পরিশেষে, specially বিশেষভাবে, however যা হোক, moreover অধিকন্তু, in fact আসলে, accordingly অনুসারে, even এমনকি, besides এছাড়াও, just it is a short list. Okay, my dear learners, we have another technique to save or to recall or to memorize the connectors. Exactly, close your eyes and try to recall the connectors. How many connectors you can recall? চোখ বন্ধ করে চেষ্টা করি আমরা আসলে কয়টা কানেক্টরস মাথায় লোড করতে পেরেছি, অর্থাৎ আমাদের মেমোরিতে সেভ করতে পেরেছি। হ্যাঁ, আমরা এইভাবেই স্মরণ করতে পারি হাউ মেনি কানেক্টরস উই ক্যান রিকল। চিন্তা করো 1 মিনিটে কত কানেক্টর স্মরণ করতে পারি আমরা? হ্যাঁ, ঠিক এইভাবে স্টপওয়াচ দিয়ে যে 1টা মিনিট আমি কতগুলো কানেক্টরস দেখি দ্রুত বলতে পারি, অর্থাৎ জাস্ট ফর প্র্যাকটিস। কারণ এই কানেক্টরসগুলো আমাদের প্রথমে মেমোরিতে থাকতে হবে, দেন when we solve the text it will be very easy. Okay, now we will learn the connectors through example. এখন আমরা এই কানেক্টরসগুলো এক্সাম্পলের মাধ্যমে শিখব। প্রত্যেকটা কানেক্টরসে আমরা আলাদা আলাদাভাবে শিখব। এটা আমার প্রথম পর্বের ক্লাস। আরেকটা ক্লাস নেব কানেক্টরসের উপরে। আশা রাখি এই 2টা কানেক্টরসের ক্লাসে তোমরা ভালোভাবে বুঝতে পারবে যে কিভাবে আমরা কানেক্টরসটা ইউজ করতে পারি। আচ্ছা, এবার দেখো পয়েন্ট 1, and আমরা and কানেক্টরসটা কখন ইউজ করব? and অর্থ এবং, যখন কোনো ঘটনাটা হয় কি সিমিলার, আইডিয়াটা হবে কি সিমিলার কোনো ঘটনাকে বোঝাতে, দুটি বাক্যকে সংযোগ করতে, কিংবা দুটি ওয়ার্ডকে কিংবা দুটো ফ্রেজকে অ্যাড করতে আমরা ইউজ করব কি and।
এই ক্ষেত্রে আইডিয়াটা হবে কি সিমিলার আইডিয়া। তাহলে একটা এক্সাম্পল লক্ষ্য করো, আই লাইক টু টেক ফিশ অ্যান্ড ফ্রুটস। আমি পছন্দ করি মাছ এবং ফল। এই দুইটা আইডিয়া কি সেম, এই জন্য এখানে আমরা কানেক্টরস ইউজ করেছি কি অ্যান্ড। এখানে আমরা দুইটা একই আইডিয়া দুইটা ওয়ার্ডকে কানেক্ট করেছি অ্যান্ড দ্বারা। এইভাবে এটা হতে পারতো দুটো ফ্রেজকে কানেক্ট করা কিংবা দুটো বাক্যকে। ঠিক আছে। পয়েন্ট 2, অর অথবা আদারওয়াইজ। অর অথবা আদারওয়াইজ। অর অর্থ অথবা, আদারওয়াইজ অর্থ হচ্ছে কি অন্যথায়। ঘটনাটা হচ্ছে তোমার একটা চয়েস দিবে বা তোমাকে একটা অপশন দেওয়া হবে। চয়েস অর অপশন। তাহলে এক্সাম্পলটা কি হতে পারে, স্টাডি হার্ড ড্যাশ you can't do well in the exam. দেখো এখানে একটা সেন্টেন্স লিখেছি, স্টাডি হার্ড, ভালোভাবে পড়াশোনা করো, ড্যাশ ইউ কান্ট ডু ওয়েল ইন দ্য এক্সাম। তাহলে তোমাকে চয়েস দেওয়া হয়েছে কি তুমি যদি ভালোভাবে পড়ো তুমি ভালো তুমি ভালো রেজাল্ট করবে, আর যদি পড়ালেখা ভালোভাবে না করো তুমি ভালো ফলাফল করতে পারবে না। এখন চয়েস দিল স্টাডি হার্ড, স্টাডি করো, ড্যাশ ইউ কান্ট, তার মানে কি চয়েস তাইলে কি করতে পারবে না, আদারওয়াইজ ইউ কান্ট ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন, তুমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে না। এখানে তাহলে একটা চয়েস দেওয়া হলো বা অপশন দেওয়া হলো। তো এখানে আমরা ইউজ করব অর অথবা আদারওয়াইজ। অর অথবা আদারওয়াইজ। কিন্তু এই বাক্যটাকে যদি আমরা আবার এভাবে লিখি, স্টাডি হার্ড ইউ ক্যান ডু স্টাডি হার্ড ড্যাশ ইউ ক্যান ডু ওয়েল ইন দ্য এক্সাম। এবার দেখো দুটো বাক্যের ঘটনাটা কি সিমিলার নাকি চয়েস। ভালো পড়াশোনা করো তুমি ভালো ফলাফল করতে পারবে, দ্য আইডিয়া ইজ সিমিলার, দ্যাটস ওয়াই হেয়ার উই উইল ইউজ অ্যান্ড। বাট যখন তোমাকে একটা অপশন দেওয়া হলো তখন ছিল কি অর অথবা আদারওয়াইজ। তাহলে আমরা দেখতে পেলাম একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের অর্থের সংযোগ ঘটানোর জন্য, ছন্দ মেলানোর জন্য আমরা কি ইউজ করতে হয়, কানেক্টরস ইউজ করতে হয়। আচ্ছা দেখো পয়েন্ট 3, আমরা যদি বলি বাট ইয়েট। আচ্ছা বাট ইয়েট অর্থ হচ্ছে কি কিন্তু, অ্যান্ড ছিল কি সিমিলার আইডিয়া, একই আইডিয়া, কিন্তু বাট ইয়েট হচ্ছে ডিসিমিলার। অর্থাৎ এটা হচ্ছে সম্পূর্ণ অপোজিট, আমরা বলতে পারি এটাকে অপোজিট, একদম বিপরীত। আচ্ছা দেখো একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা যখন আমি যদি বলি আই ওয়ার্কড হার্ড ড্যাশ আই কুডন্ট সাকসিড, ঘটনাটা কি সিমিলার ছিল নাকি ডিসিমিলার ছিল?
আমি তো কঠোর পরিশ্রম করেছি, তাহলে আমার ফলাফলটা সফল হওয়ার কথা, কিন্তু সেটা কি সফল হয়নি। ঘটনাটা ছিল কি ডিসিমিলার, একদম অপোজিট। সেক্ষেত্রে আমরা কানেক্টরস ইউজ করব কি বাট অথবা ইট। আই ওয়ার্ক হার্ড ড্যাশ আই couldn't succeed। তাহলে এই যে এখানে দুটো সেন্টেন্স, আই ওয়ার্কড হার্ড, আমি কঠোর পরিশ্রম করেছি, কিন্তু এটা সম্পূর্ণ ডিসিমিলার হলো কি আই কুডন্ট সাকসিড। এটার ফলে হওয়ারই কথা ছিল সফল হব। এই ক্ষেত্রে আমরা এখন কানেক্টরস ইউজ করব কি বাট। আশা রাখি তোমরা the use of but you have understood clearly. Okay. Point 4, as, since, because. That means as, since, because. As, since অর্থ যেহেতু, because অর্থ হচ্ছে কি কারণ। এটা দ্বারা কি বোঝায় রিজন। As, since, because, that means reason। তাহলে যদি কোনো ঘটনার কারণ বোঝায় সেই ক্ষেত্রে আমরা ইউজ করব কি as অথবা since। জাস্ট লুক অ্যান এক্সাম্পল। এখানে তোমরা লক্ষ্য করো ড্যাশ হি ওয়াজ টায়ার্ড, যেহেতু সে ক্লান্ত ছিল, হি কুডন্ট অ্যাটেন্ড দ্য মিটিং, সে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি। এই যে সে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারেনি, না পারার পেছনে কারণ ছিল কি সে ক্লান্ত ছিল। এইটাই ছিল মূল কারণ, আর এই কারণটারই ফল ছিল যে সে অংশগ্রহণ করতে পারেনি। আচ্ছা, কারণ বোঝাতে আমরা কি দিব as অথবা since। আমরা এখানে কানেক্টরস ইউজ করব কি as অথবা since। এই সেন্টেন্সের শুরুতে যদি কারণযুক্ত বাক্যটার গ্যাপ থাকে তাহলে আমরা as বা since ইউজ করব, কিন্তু এই সেন্টেন্সটাকে যদি এভাবে লেখা থাকতো he couldn't attend the meeting, dash he was tired। দেখো এখানে আমরা দুটি ক্লোজের মাঝখানে গ্যাপ থাকায় এখানে আমরা ইউজ করতে পারি as, since or because। এখানে আমরা এভাবে দিতে পারি he couldn't attend the meeting because he was tired, কারণ সে ছিল অসুস্থ। অথবা তুমি ইউজ করতে পারো as he was tired or since। এখানে আমরা যেটা দিব সেটাই সঠিক হবে। তাহলে আমাদেরকে লক্ষ্য করতে হবে কি যদি কোনো কারণ বোঝায় তখন আমরা ইউজ করব as, since, because। এবার আমরা যে কানেক্টরসগুলি ইউজ করব রেজাল্ট, ফলাফল বোঝাতে, এটা হচ্ছে কি রেজাল্ট। আচ্ছা, কোনো কাজের ফলাফল বোঝাতে যে কানেক্টরসগুলি ইউজ করব সেটা হচ্ছে কি আমি একটা কাজ করেছি সেটার ফলটা কি। আচ্ছা, এই রেজাল্টের ক্ষেত্রে প্রথমে আমরা জেনে নেই আমরা কোন কানেক্টরসগুলো ইউজ করব। দেখো ফলাফল বোঝাতে আমরা ইউজ করব সো, এজ এ রেজাল্ট, হেন্স। একটা কাজের ফল একাধিক হতে পারে। আমি ইউ স্টাডিড হার্ড ড্যাশ ইউ হ্যাভ মেড আ গুড রেজাল্ট। আচ্ছা, আমি এই বাক্যটা বলে শেষ করে দিয়েছি। তুমি ভালো লেখাপড়া করেছ
যার ফলে তুমি ভালো একটা রেজাল্ট করেছো। আচ্ছা, তোমার কাজটা ছিল কি ভালো লেখাপড়া, আর সেটারই ফল ছিল কি তুমি ভালো রেজাল্ট করেছো। তো একটা ঘটনার ফল, সেক্ষেত্রে আমরা কি ইউজ করতে পারতেছি? সো অথবা এজ এ রেজাল্ট অথবা হেন্স। একটা কাজের ফলাফল কিন্তু আবার একাধিক হয়ে থাকে। একটা কাজের ফল যদি একটা হয়, সেক্ষেত্রে আমরা সো এজ এ রেজাল্ট অথবা হ্যান্স এই তিনটার যে কোনো একটা ইউজ করব। কিন্তু একটা কাজের ফলাফল যদি একাধিক হয়ে থাকে, তখন আমরা কি করব? এটা হচ্ছে রেজাল্ট ওয়ান। একাধিক যদি হয়, প্রথম রেজাল্টের জন্য আমরা ইউজ করব কি? সো এজ এ রেজাল্ট। রেজাল্ট টু, এই ক্ষেত্রে আমরা ইউজ করব মোর ওভার, অর্থ হচ্ছে অধিকন্তু। যদি দুইটা ফলাফল হয়, if the result is 3, then we will use besides। besides অর্থ হচ্ছে কি? এছাড়াও। তাহলে আমরা বুঝলাম যে একটা কাজের ফলাফল যদি একাধিক হয়, আমরা এই ধারাবাহিকতা মেনটেন করে কানেক্টরসগুলো ইউজ করব। ওকে, নাও an example for you. দেখো, এখানে আমি একটা এক্সাম্পল লিখেছি, সুমাইয়া স্টাডিড ওয়েল। সুমাইয়া ভালোভাবে লেখাপড়া করেছিল। ড্যাশ she made a good result in the SSC examination। সে ভালো ফলাফল করেছিল এসএসসি এক্সামিনেশনে। আচ্ছা, এসএসসি এক্সামিনেশনে সে ভালো ফলাফল করেছিল। সময় স্টার্ট, এই কাজটার ফলাফলে ছিল তার ভালো লেখাপড়া করার ফলাফল ছিল কি? সে ভালো ফলাফল করেছে। তাহলে এখানে দেখো, প্রথম রেজাল্টের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি এখানে কি? সো। তাই সে ভালো ফলাফল করেছিল। এখন আমি আরো একটা ঘটনা রিলেট হয়ে আসছে। she got a chance to admit into ঢাকা ইউনিভার্সিটি। অধিকন্তু সে ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছিল। দেখো, এখানে কাজের ফলাফল কয়টা নিয়ে আসছে? দুইটা। তাহলে আমরা প্রথমটাতে দিয়ে ইউজ করতে পারি কি? সো অথবা এজ আ রেজাল্ট। দেন আমরা ইউজ করতে পারি রেজাল্ট ইন দ্য এক্সামিনেশন। মোর ওভার, অধিকন্তু she got a chance, সে সুযোগ পেয়েছিল। এখানে আমরা দ্বিতীয়টার ক্ষেত্রে ইউজ করতে পারি কি? মোর ওভার। তাহলে আমাদেরকে স্মরণ রাখতে হবে, ফলাফল বোঝাতে আমরা ইউজ করব গুড কানেক্টরস গুলো। আচ্ছা, দো অলদো। দো অলদো অর্থ হচ্ছে যদিও। এই দো অলদো কখন আমরা ইউজ করব? আমরা একটু আগে বাট ইয়েট ইউজ করেছি যখন ঘটনাটা ছিল ডিসিমিলার। ঠিক একই দো অলদো অর্থ যদিও। এটাও হচ্ছে ঘটনাটা যদি হয় ডিসিমিলার, মানে বিপরীত, একরকম না, অপোজিট। একটা এক্সাম্পল লক্ষ্য করো, ড্যাশ হি। এখানে এক্সাম্পলটা লক্ষ্য করো, ড্যাশ হি ট্রাইড, সে চেষ্টা করেছিল। হি ফেইলড টু সাকসিড, সে যেহেতু চেষ্টা করেছে তার সফল হওয়ার কথা, কিন্তু সে কি হয়েছে? ব্যর্থ হয়েছে। তাহলে এই ঘটনাটার সাথে এই ঘটনাটা কি কোনো মিল নেই, এটা একদম ডিসিমিলার। এই ক্ষেত্রে এইখানে আমরা ইউজ করব কি? যদিও সে চেষ্টা করেছিল, এখানে আমরা ইউজ করব দো। দো হি ট্রাইড, যদিও সে চেষ্টা করেছিল, হি ফেইলড টু সাকসিড। এই সেন্টেন্সটাকে যদি আবার আমরা এভাবে লিখতাম, হি ইজ
honest. Dash, he is poor. দেখো এখানে দুটি ক্লোজ, একটা হচ্ছে সে সৎ আর একটা হচ্ছে সে পুয়ার। দুটার ঘটনা কি সেম? হি ইজ পুয়ার এই ঘটনাটা সাথে এই ঘটনাটা হচ্ছে কি ডিসিমিলার। তো আমরা এখানে অর্থ ডিসিমিলার অর্থ প্রকাশ করতে লিখতে পারি হি ইজ অনেস্ট, সে সৎ, দো হি ইজ পুয়ার, যদিও সে গরিব। এখানে আমরা ইউজ করব কি দো কানেক্টরসটা ইউজ করব। তাহলে আশা রাখি তোমরা দো এবং অলদোর ব্যবহারটা শিখেছো। আজকে আমি তোমাদের সাথে আর দুটি পয়েন্টের উপরে কানেক্টরসের আলোচনা করব। দেন দ্বিতীয় পর্বের ক্লাসে সম্পূর্ণ কানেক্টরস আশা রাখি শেষ করতে পারবো। এবারে আমরা যে পয়েন্টটি শিখব সেটা হচ্ছে কোনো কাজের ঘটনা বা তথ্য যদি একাধিক হয় সেক্ষেত্রে আমরা কোন কানেক্টরসগুলো ইউজ করব। দেখো একাধিক কাজ বোঝাতে একাধিক কাজের ক্ষেত্রে আমরা যেটা প্রথমে লিখব সেটা হচ্ছে ফার্স্টলি অথবা এট ফার্স্ট অথবা ফ্রম বিগিনিং। এখানে তিনটা তুমি যে কোনো একটা ইউজ করতে পারো। দেন দ্বিতীয় কাজের ক্ষেত্রে বা দ্বিতীয় ঘটনার ক্ষেত্রে আমরা লিখব সেকেন্ডলি অথবা দেন। তৃতীয় ঘটনার ক্ষেত্রে আমরা যেটা লিখব সেটা হচ্ছে থার্ডলি অর আফটার দ্যাট। দেন যদি চতুর্থ ঘটনা থাকে তাহলে আমরা লিখব ফোর্থলি অথবা ফাইনালি। আচ্ছা এখন এখানে আমি চারটা ঘটনার কথা উল্লেখ করেছি। ঘটনা চারটা না থেকে তিনটাও থাকতে পারত। সেক্ষেত্রে কি করব? প্রথমে লিখব ফার্স্টলি অথবা ফার্স্ট। দেন দ্বিতীয় পয়েন্টের ক্ষেত্রে এসে আমরা সেকেন্ডলি অথবা কি লিখব? শুধু দেন। তবে থার্ডলির ক্ষেত্রে এসে আমরা এখানে ফাইনালিটা এখানে অ্যাড করে দিব। কারণ ঘটনা যদি একাধিক হয় যে ঘটনাটা শেষ হবে তার পূর্বে আমরা ইউজ করব কি ফাইনালি, অথবা এখানে আমরা একটা লাস্টও ইউজ করতে পারি। আর আদারওয়াইজ ঘটনা যদি চারটা থাকে তাহলে কি করব? থার্ডলি অথবা আফটার দ্যাট। চতুর্থ ঘটনার ক্ষেত্রে আমরা ইউজ করব কি ফাইনালি। আমরা ফোর্থলিটা ইউজ না করে এখানে ইউজ করব কি ফাইনালি। যদি চারটা ঘটনার চেয়ে আরো একটা ঘটনা থেকে থাকতো, অবশ্য থাকার কথা না, সর্বোচ্চ চারটে আমরা অ্যাভেলেবল দেখি একটা টেক্সট, যেহেতু কতটুকু আর একটা টেক্সট দেওয়া হয় আমাদেরকে ফিল আপ করার জন্য। তো যদি ফার্স্ট নাম্বার কোনো ঘটনা থেকে থাকে সেক্ষেত্রে আমরা কি লিখবো? ফিফথলি। তবে সেক্ষেত্রে ধারাবাহিকতা মেনটেন করতে হবে কি ফাইনালিটা ফিফথলির ঘরে চলে আসবে। এখানে ফোর্থলি দেন ফিফথলির জায়গায় আমরা ফিফথলি না লিখে এখানে লিখবো কি ফাইনালি। ওকে, নাও an example. Now if you ask how to make a cup of tea, তোমাকে যদি বলা হয় কিভাবে এক কাপ চা তৈরি করতে হয়, you will say dash boil water in a pot. প্রথমে আমি কি করব? পাত্রে পানি গরম করব। তার মানে এই ঘটনাটা প্রথম থেকে শুরু। ফার্স্টলি প্রথমে পানি, একটা পাত্রে পানি সিদ্ধ করব। ড্যাশ চুজ ইউর ডিজায়ার্ড ফ্লেভার অফ টি। দ্বিতীয় কাজটা হচ্ছে কি চুজ ইউর ডিজায়ার্ড ফ্লেভার অফ টি। তুমি ড্যাশ চুজ ইউর ডিজায়ার্ড ফ্লেভার অফ টি। তাহলে দ্বিতীয় কাজটার ক্ষেত্রে আমরা এখন ইউজ করব কি সেকেন্ডলি অথবা দেন, অথবা এখানে আমরা ইউজ করতে পারি কি দেন। দেখো
ঘটনা দুটা গেল, দেন ঘটনা নাম্বার 3, pour the hot water into a cup with tea bag. এই ঘটনাটার সাথে এবার থার্ড ঘটনাটা রিলেটেড, তার মানে আমরা এখানে বলতে পারি কি আফটার দ্যাট pour the hot water, তুমি এবার গরম পানি ঢালো ইনটু আ কাপ, এবার কাপের মধ্যে উইথ দ্য টি ব্যাগ, সাথে থাকবে কি তোমার টি ব্যাগ। তাহলে এখানে আমরা আফটার দ্যাট ইউজ করতে পারি, অথবা এখানে থার্ডলিও ইউজ করতে পারি। আচ্ছা দেখো, এ পর্যন্ত আসার পরে ঘটনা এবারে তুমি সার্ভ করো দ্য টি উইথ সাম মিল্ক অ্যান্ড সুগার। আচ্ছা তোমার চা এবার রেডি, এবার তুমি সার্ভ করবে, তার মানে কি ফাইনালি ফিনিশিং এ চলে আসছি। এখানে আমরা ফোর্থলি না দিয়ে দিব কি ফাইনালি, ফাইনালি হয়ে গেল। আমরা কাজের ধারাবাহিকতা ক্ষেত্রে এই কানেক্টরস গুলো ইউজ করব। ওকে মাই ডিয়ার লার্নার্স, নাও some quizzes for you. Just tell me, in the case of region, which connectors we will use? আমরা কারণ বোঝাতে কোন কানেক্টরস গুলো ইউজ করব? তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমরা কারণ বোঝাতে ইউজ করব as, since, because. Very fine. আমরা কোনো ঘটনার ফল বোঝাতে আমরা কোন কানেক্টরস গুলো ইউজ করতে পারি? কাজের কোনো ফলাফল বোঝাতে আমরা যে কানেক্টরস গুলো ইউজ করব, সে কানেক্টরস গুলো হচ্ছে কি as a result, so, has। কিন্তু যদি কাজের ফলাফল একাধিক হয় তাহলে আমরা কোন কানেক্টরস মানে আরো কোন কানেক্টরস গুলো ইউজ করতে পারি? দ্বিতীয় ফলাফলের ক্ষেত্রে আমরা ইউজ করব কি moreover। তৃতীয়টার ক্ষেত্রে কি ইউজ করব besides। ওকে, নাও আমরা কোনো ঘটনা বা কাজের ধারাবাহিকতা প্রকাশ করতে বা কোনো ঘটনার তথ্য যদি একাধিক হয় সেক্ষেত্রে আমরা কোন কানেক্টরস গুলো ইউজ করব? একাধিক হলে আমরা ইউজ করব ফার্স্টলি অথবা এট ফার্স্ট অথবা ফ্রম বিগিনিং। দেন দ্বিতীয় ক্ষেত্রে সেকেন্ডলি অথবা দেন। তৃতীয় ক্ষেত্রে থার্ডলি অথবা আফটার দ্যাট। দেন আমরা ফাইনালি, ঘটনাটা যদি ফিনিশিং এ চলে আসে তাহলে সেখানে আমরা ইউজ করব ফাইনালি। So my dear learners, I hope you are clear about my session. Okay my dear learners, আজ এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, তোমরা সবাই সুস্থ থাকো। দেখা হবে পরের ক্লাসে। আল্লাহ হাফেজ।